ছোট্ট বন্ধুরা, আমার এই টিউটোরিয়ালে আজ তোমরা জানতে পারবে লেট কোন কোন লেটারের কি কি উচ্চারণ হয়। সাউন্ডস অফ লেটার্স। যেমন ধরো, এদিকে আমি লিখেছি, লেটারগুলো দেখতে পাচ্ছ, এখানে লিখেছি এ বি সি ডি ই। এটা বড় হাতের ক্যাপিটাল, এটা স্মল। এটা বাংলা আছে এ, বল এ বি সি ডি ই। আর এর উচ্চারণটা লেটার দিয়ে, আমরা কালকে টিউটোরিয়াল পড়েছি লেটার দিয়ে ওয়ার্ড হয়। এ, কোনো ওয়ার্ডে এ থাকলে তার উচ্চারণটা অনেক সময় কি কি হয়, অনেক সময় এর উচ্চারণটা অ এর মতো হয়, আয়ের মতো হয়, আবার এর মতন হয়, ঠিক আছে, আবার এর মতন হয়। যেমন দেখো তোমরা, একটা ওয়ার্ড লিখছি আমি, বল, বি এ এল এল। এই ওয়ার্ডটা বল, এখানে দেখো উচ্চারণটা, এর উচ্চারণটা অ এর মতো হচ্ছে, ঠিক আছে। এরপর দেখো আমরা এর উচ্চারণটা আয়ের মতো হবে। দেখো একটা ওয়ার্ড লিখছি, সি এ আর, কার। এই একটি ওয়ার্ড যেখানে এ আছে এবং এর উচ্চারণটা কি এর মতো হচ্ছে, আয়ের মতো, কয়াকার র, কার। এরকম প্রচুর ওয়ার্ড তুমি পাবে, এ আছে কিন্তু আয়ের মতো এর উচ্চারণটা হচ্ছে, আবার এর মতন উচ্চারণ হয় অনেক সময়। যেমন ধরো ব্যাট, ক্যাট, র্যাট। এখানে দেখো ব্যাট, বয়েজ ফলা আকারটা উচ্চারণটা হচ্ছে ব্যাট। এখানে এ আছে, দেখো প্রত্যেকটাতেই কিন্তু এ আছে, কিন্তু উচ্চারণটা হচ্ছে এর মতো, ঠিক আছে। তাহলে হয়ে গেল আমাদের। আর তাহলে এ দিয়ে কি কি রকম উচ্চারণ হয় এ লেটারের? কখনো অ এর মতো উচ্চারণ হয়, অ এর মতো উচ্চারণ যেমন ধরো, যেমন বল, কল, টল, স্মল। আয়ের মতো উচ্চারণ হয় কার, জার, বার। ওকে, আবার এর মতন উচ্চারণ হয় যেমন ব্যাট, ক্যাট, বিএটি ব্যাট, সিএটি ক্যাট। ওকে, আবার কখনো কখনো এ থাকলে এর উচ্চারণটা এর মতনও শুনতে লাগে, ঠিক আছে, এর মতন আবার শুনতে লাগে। যেমন ধরো পি ই হলো, যেমন এর মতনও শুনতে লাগে কখনো কখনো। যেমন বিএ বি ওয়াই, বিএ বি ওয়াই, এই ওয়ার্ডটাতে দেখো এ আছে, বিএ বি ওয়াই বেবি, ওকে, ডি এ ওয়াই ডে, আর এ ওয়াই রে। এই প্রত্যেকটাতে এ আছে ওয়ার্ডে, কিন্তু এর উচ্চারণটা কিসের মতো হচ্ছে, এর মতো হচ্ছে। তাহলে বন্ধুরা আমরা কি দেখতে পেলাম, যে এই একটি লেটার, ক্যাপিটাল এ, ক্যাপিটাল স্মল এ, এ লেটার দিয়ে আমরা যখন এ লেটারের মানে উচ্চারণটা কিরকম হয়, সাউন্ডটা এ দিয়ে। এ কখনো উচ্চারণটা অ এর মতো হয়, কখনো আয়ের মতো হয়, কখনো এর মতনও হয়, আবার কখনো এর উচ্চারণটা এর মতনও হয়। যেমন ধরো অ দিয়ে আমরা তিন চারটে শব্দ বলছি, বল, বিএএলএল বল, তারপর সিএএলএল কল, টিএএলএল টল, স্মল। আবার এর উচ্চারণটা আয়ের মতো হবে, সেরকম কিছু বলছি। এর যেমন ধরো সিএ আর কার, জে আর জার, ডিএ আর বার, ঠিক আছে। আবার এ উচ্চারণটা এর মতো হবে, দেখো বি এ টি ব্যাট, সি এ টি ক্যাট। এখানে এর উচ্চারণটা এর মতো হচ্ছে। আবার আবার অনেক জায়গাতে তোমরা এ পাবে যার উচ্চারণটা এর মতো লাগবে শুনতে। যেমন ধরো বি এ বি ওয়াই বেবি, তারপর ডি এ ওয়াই ডে, আর এ ওয়াই রে, ঠিক আছে। তাহলে এ লেটারের এ লেটারের উচ্চারণটা অনেক সময় অ, আ, এ, এ এরকম শুনতে লাগে। বি এ সেরকম কিছু নেই, বি বয়ের মতো লাগে, ব, বি দিয়ে বি, বয়, বয়, বয়।
বয়ের মতো উচ্চারণ লাগছে, বি দিয়ে বয়, এখন বিয়ের উচ্চারণটা বয়ের মতো হয়, বিয়ের উচ্চারণটা বাংলায় বয়ের মতো লাগে। সি এর উচ্চারণটা, ইংরেজিতে সি এর উচ্চারণটা বাংলায় হয় কয়ের মতো লাগে, অনেক, নাহলে দন্তস্বর মতো লাগে। কয়ের মতো ওয়ার্ডের সঙ্গে তোমরা অনেকে পরিচিত, কয়ের মতো লাগে উচ্চারণটা, যেমন ধরো ক্যাট, সিএটি, ক্যাট, ক হয়ে গেল, তাহলে এখানে কি হলো, কয়ের মতো উচ্চারণ হলো, ক্যাট কয়ের মতো হচ্ছে। সিএ আর কার, এখানে সি কিসেন কয়াকার, রকার, কয়ের মতো, সি এর উচ্চারণটা কয়ের মতো হচ্ছে। আবার দেখো তোমরা এরকম প্রচুর ওয়ার্ড পাবে যেখানে সি এর উচ্চারণটা, সিটা বাংলায় কয়ের মতো উচ্চারণ হয়। এরকম আবার সি, সি দিয়ে অনেক ওয়ার্ড পাবে যেখানে সি এর উচ্চারণটা দন্তস্বর মতো লাগে। যেমন ধরো তোমরা সেঞ্চুরি, সেঞ্চুরি, সি এখানে উচ্চারণটা দন্তস্বর মতো হচ্ছে, সেঞ্চুরি বারণটা দেখো, সেঞ্চুরি, ঠিক আছে, এখানে সি এটা দেখো, সিটা বাংলা দন্তস্বর মতো উচ্চারণ এসছে। সেঞ্চুরি এরকম, সেলিব্রিটি, সেলিব্রিটি দেখো সি দিয়ে স্টার্ট হচ্ছে একটা ওয়ার্ড, সেলিব্রিটি, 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 এখানে সি কিন্তু এর উচ্চারণটা হচ্ছে দন্তস্বর মতো, দন্তস্বয়কার লয় হর্ষই, সেলিব্রিটি, ঠিক আছে, সেলিব্রিটি, এখানে সি এর উচ্চারণটা আসছে দন্তস্বর মতো আসছে তোমাদের, ঠিক আছে। আচ্ছা, তোমরা এরকম প্রচুর ওয়ার্ড আছে সি এর, যেটা সি দিয়ে শুরু হয়, কিন্তু সি এর উচ্চারণটা তাহলে জেনারেলি কি দেখলাম, ইংরেজিতে সি হলে বাংলায় সেটা আইদার কয়ের মতো উচ্চারণ হয়, নাহলে দন্তস্বরের মতো উচ্চারণ হয়। ক যেমনি তোমার ক্যাট, কার, কোট, অনেক রকম পাবে এরকম ওয়ার্ড, দন্তস্বরের মতো উচ্চারণ হবে প্রচুর পাবে, সেন্সাস, সেলিব্রিটি, সেঞ্চুরি, সেন্ট, ওকে। এবারে আসি আমরা ডি, ডিটা, ডিটার উচ্চারণটা, ডি যেখানেই থাকুক, ডিটা ইংরেজিতে ডি, বাংলা ডয়ের মতো উচ্চারণ হয়, ইংরেজি ডি বাংলায় ডয়ের মতো উচ্চারণ হয়। যেমন ধরো ডি ও জি, এটা কি, ডগ, তোমরা সবাই জানো ডগ মানে কুকুর, তাহলে ডি এর উচ্চারণটা কি হলো, ডগ, ডি ও এল এল, এটা কি, ডল, ডি ও এল এল, ডল, তার ডিটা কি রকম আসছে, ডয়ের মতো, বা ডি ইংরাজি ডি বাংলা ডয়ের মতো উচ্চারণ, ডল, ডল মানে পুতুল, আমরা জানি, ডি এ ওয়াই, ডে, সেরকম প্রচুর ওয়ার্ড পাবে ডি দিয়ে, ডি এর উচ্চারণটা বাংলাতে ডয়ের মতো হয়। যতগুলো ডি দিয়ে তোমরা ওয়ার্ড পাবে ইংরেজিতে, তার উচ্চারণটা ডয়ের মতো হবে। আর সি দিয়ে যত ওয়ার্ড ইংরেজিতে তোমরা ইউজ করবে, তার উচ্চারণটা হয় ক দিয়ে হবে, বাংলার কয়ের মতো লাগবে, নাই দন্তস্বর মতো লাগবে, ঠিক আছে। ই, ই দিয়ে, ই দিয়ে যতগুলো, ই লেটার দিয়ে, ই তো একটা লেটার, বর্ণ, ই লেটার দিয়ে ইংরেজিতে যত রকম ওয়ার্ড হয়, তার উচ্চারণগুলো অনেক সময় হস্যই, দীর্ঘই, হস্যই, এরকম উচ্চারণ হয়, ইয়ের মতো, হস্যইর মতো উচ্চারণ হয়, বাংলা হস্যই, যেমনি ই এ আর, ইয়ার, ই আর, এখানে ইয়ের উচ্চারণটা দেখো তোমরা হস্যের মতো লাগছে, ইয়ের উচ্চারণটা হচ্ছে বাংলা হস্য, ইয়ার, ডিয়ার, ডিয়ার, এখানে ডিয়ার, ঠিক আছে, এখানে দেখো ইয়ের উচ্চারণটা হস্যের মতো আসছে, হস্যই, হস্যই, ঠিক আছে। এরকম প্রচুর ওয়ার্ড আছে ই তোমরা পাবে হস্যের মতো উচ্চারণ। আবার ইয়ের অনেক সময় দীর্ঘয়ের মতন উচ্চারণ হয়, দীর্ঘয়ের মতন ইয়ের উচ্চারণটা হয়, যেমন হি, সি, হি, সি, হি, মি, ঠিক আছে, এখানে ইয়ের উচ্চারণটা দীর্ঘয়ের মতো আসছে, তাহলে এই উচ্চারণটা কখনো হস্যের মতো লাগে, কখনো দীর্ঘয়ের মতো লাগে, আর কখনো এর মতন লাগে ইয়ের উচ্চারণটা। দেখো এখানে দেখো পি ই এন, পেন, এখানে দেখো পেন, পেন, এ, এই যে একার, এর মতো, এর উচ্চারণটা এখানে এর মতো লাগছে, ডি
ই এন, ডেন, ডেন, এখানেও দেখো একার এসছে, ডেন, ঠিক আছে। টি ই এন, টেন, এখানে দেখো ইয়ের উচ্চারণটা এর মতো এসছে, ঠিক আছে। তাহলে ইয়ের উচ্চারণটা কখনো কখনো হর্ষের মতো হয়, ডিয়ার, ডিয়ার, ইয়ার, আর কখনো দীর্ঘের মতো হয়, যেমন মি, সি, কি, কে ওয়াই, কি, কি মানে আমরা জানি যাবি, আর হর্ষের মতো হচ্ছে, দীর্ঘের মতো হচ্ছে, হর্ষ আবার কখনো কখনো এর মতো হচ্ছে, টেন, হেন, টেন, টেন, আর আবার ইয়ের উচ্চারণটা আয়ের মতনও হয়, আ, যেমন ধরো ফাদার, FATHER, এটা ফাদার, এখানে ইয়ের উচ্চারণটা আয়ের মতো আসছে। তারপরে ধরো মাদার, মাদার মানে আমরা সবাই জানি মা, ফাদার মানে বাবা, MOTHER, মাদার, এখানে ইয়ের উচ্চারণটা আয়ের মতো হবে, মাদার। রিভার, RIVER, রিভার, RIVER, রিভার, রিভার, রিভার মানে নদী, এখানে ইয়ের উচ্চারণটা আয়ের মতো আসছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি ইয়ের উচ্চারণটা, ই লেটারের উচ্চারণ বা সাউন্ড তোমার ওয়ার্ডে নানা রকমভাবে শুনতে লাগে। ইংলিশ ওয়ার্ডে কখনো ইটাকে হর্ষের মতো শুনতে লাগে, কখনো দীর্ঘের মতো শুনতে লাগে, কখনো এর মতো লাগে, কখনো আয়ের মতো লাগে, ঠিক আছে। এরপর আমরা চলে যাব এফ, এবারে চলে যাব এফ, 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 এফ এ ফয়ের, এফ ছোট হাতের এফ, এটা এফ, এফ, এফ এর উচ্চারণটা জেনারেলি ফয়ের মতো হয়, ইংরেজিতে এফ, বাংলায় ফয়ের মতো উচ্চারণ লাগে, ফ। ইংরাজি এফ, ইংরাজি এফ, বাংলা ফয়ের মতো উচ্চারণ হয়, ফয়ের মতো। এফ দিয়ে যত রকম তুমি ইংরাজি ওয়ার্ড পাবে বাংলাতে, তার উচ্চারণ ফয়ের মতো হবে। তাতে দেখো ফুল, ফুল মানে ভর্তি আমরা জানি, ফুল, ফান, FUN, ফান, ফান মানে মজা আমরা জানি। দেখো এখানে এফ এর উচ্চারণটা ফয়ের, বাংলা এফটা বাংলার ফয়ের মতো লাগছে, ফ। ইংরেজিতে এফ এর ইংরেজিতে এফ, বাংলায় সেটা ফয়ের মতো লাগে, ঠিক আছে। তাহলে এফ দিয়ে যত ইংরেজিতে ওয়ার্ড হবে সেটা বাংলাতে ফয়ের মতো শুনতে লাগে। জি এর উচ্চারণটা লাগে, জি, ইংরেজি জি, জি এর উচ্চারণটা, ইংরেজি জি এর উচ্চারণটা বাংলাতে অনেক সময় বর্গীয় জয়ের মতনও লাগে, আর কখনো গয়ের মতন লাগে, ঠিক আছে। জি এর উচ্চারণটা কখনো জয়ের মতন লাগে, কখনো গয়ের মতন লাগে। বর্গীয় জয়ের মতো দেখো কখন জি এর উচ্চারণটা লাগে, GEM, জেম, GERM, জার্ম, জেম মানে রত্ন, দেখো জি এর উচ্চারণটা বর্গীয় জ আসছে, জি এর উপর বর্গীয় জ, জেম মানে রত্ন, জার্ম মানে জীবাণু। আর জি এর উচ্চারণটা অনেক সময় গয়ের মতো আছে, GUN, গান, গান মানে বন্দুক। GOAT, গোট, গোট মানে ছাগল, আমরা সবাই জানি। GOD, গড, গড মানে ভগবান। দেখো এখানে জি এর উচ্চারণটা জি বাংলায় গয়ের মতো আসছে, আর ইংরাজি জি এর উচ্চারণ কখনো কখনো বর্গীয় জয়ের মতো হয়, কখনো কখনো গয়ের মতনও হয়, ইংরেজি জি এর উচ্চারণ। এবারে এইচ, এইচ এর উচ্চারণটা হয়ের মতো হয়, ইংরেজি এইচ, বাংলায় সেই উচ্চারণটা হয়ের মতো লাগে, এইচ, এইচ দিয়ে হয়ের মতো উচ্চারণ হয়, হ, বাংলায় হ, এইচ। HALL,
হল, HOUAC, হাউস, HOME, হোম, HOME, হোম। এখানে দেখো এইচ এর উচ্চারণটা, ইংরাজি এইচ এর উচ্চারণটা বাংলা হয়ের মতো লাগছে। ঠিক আছে, তাহলে এইচ হয়ে গেল। এইচ এর উচ্চারণটা বাংলা হয়ের মতো লাগে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তাহলে আয়ের উচ্চারণটা, আয়ের উচ্চারণটা অনেক সময় লাগে হর্ষই নয় আয়ের মতো লাগে। আয়ের উচ্চারণ ইংরেজিতে এর উচ্চারণটা অনেক সময় বাংলায় হর্ষই মতো লাগে, আকারও হয়, তারপর আবার আয়ের মতনও লাগে। আই ইয়ে হর্ষই দিয়ে ইয়ের উচ্চারণ INK, ইঙ্ক। এখানে দেখো হর্ষই হচ্ছে, ইঙ্ক। আয়ের মতো উচ্চারণ BIRD, বাট। এখানে দেখো আয়ের মতো উচ্চারণ হচ্ছে। ঠিক আছে, আর তাহলে দেখলাম BIRD, বার্ড, আয়ের মতো উচ্চারণ। আর দেখলাম INK, ইঙ্ক, ইয়ের মতো উচ্চারণ হচ্ছে। তারপর আয়ের মতো উচ্চারণ লাগো, আয়ের মতো হচ্ছে দেখো কাইট, KITE, কাইট, কাইট, KITE। এখানে দেখো কাইট, আয়ের মতো উচ্চারণ হচ্ছে, কাইট মানে ঘুড়ি, কাইট। BITE, বাইট, বাইট। তাহলে আয়ের উচ্চারণটা আমরা দেখতে পাচ্ছি, আয়ের উচ্চারণটা হচ্ছে হর্ষের মতো হচ্ছে, কখনো কোনো আয়ের মতো হচ্ছে, কখনো আয়ের মতো হচ্ছে। ঠিক আছে, আর আয় পর্যন্ত আমাদের হলো। এবারে যে উচ্চারণটা বর্গীয় জয়ের মতো হয়, যে উচ্চারণটা বর্গীয় জয়ের মতো হয়, যে উচ্চারণটা হচ্ছে তোমাদের বর্গীয় জয়ের মতো। জার, আর জার, জ্যাম, JELLY, জেলি। এখানে দেখছো জার, জয়াকার জার, তারপরে দেখো জেলি। তাহলে ইংরেজিতে যে, বাংলায় বর্গীয় জয়ের মতো উচ্চারণ হচ্ছে। ঠিক আছে, ক্লিয়ার? ইংরেজি যে, বাংলায় বর্গীয় জয়ের মতো আসছে। আবার তোমরা দেখো কে, কে এর উচ্চারণটা, এটা হচ্ছে কে, ইংরেজিতে কে, বাংলায় কয়ের মতো উচ্চারণ হয়, সাউন্ড লাগে। বাংলায় ইংরেজিতে কে, বাংলায় কয়ের মতো লাগে, ইংরেজিতে কেটা বাংলায় কয়ের মতো লাগে। যেমন ধরো KIT, কাইট, KID, কিড, কিচেন। এরকম অনেক ইংরেজিতে ওয়ার্ড পাবে কে এর উচ্চারণটা কয়ের মতো লাগে, কাইট। দেখো কয় আকার হর্ষই কাইট, তারপরে কিড। তাহলে কে এর উচ্চারণটা কিসের মতো আসছে, কয়ের মতো আসছে। ইংরেজিতে কে, বাংলা কয়ের মতো লাগছে। ঠিক আছে, কে হয়ে গেল। এবার আসছে এই যে কে, এল, এর উচ্চারণটা দেখো, এল এর উচ্চারণটা হচ্ছে ইংরেজিতে এল, বাংলা লয়ের মতো শুনতে লাগে। দেখো তোমরা LIP, লিপ, LIP, লিপ। তারপরে LOTUS, লোটাস। দেখো এখানে এল এর উচ্চারণটা ইংরেজিতে এল, বাংলায় লয়ের মতো শোনাচ্ছে। তাহলে ইংরেজিতে এল, বাংলায় লয়ের মতো শোনায়। ঠিক আছে, এম এর উচ্চারণটা সিম্পলি ময়ের মতো হয়, এম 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 এর উচ্চারণটা ময়ের মতো হয়, এম ময়ের মতো শুনতে লাগে। ইংরেজিতে এম মানে বাংলায় ময়ের মতো শুনতে লাগে। মাদার, MOTHER, মাদার। মাংকি, MONKEY, মাংকি, মাংকি। মাদার, MOTHER, মাদার। মাদার মানে আমরা, মাদার মানে কি, মা। এখানে দেখো এম এর উচ্চারণটা ময়ের মতো হচ্ছে। তাহলে ইংরেজি লেটার এম এর উচ্চারণটা বাংলায় ময়ের মতো শুনতে লাগে। আজকে এই পর্যন্তই। নেক্সট টিউটোরিয়ালে এন থেকে জেড পর্যন্ত দেখাবো।